আসসালামু আলাইকুম ওয়ানটেক ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে একটু টপিক নিয়ে আসলাম। তো টপিকটা হচ্ছে যে আপনারা আমার সামনে দেখতে পারতেছেন অনেকগুলো আয়রন বিট। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন আসলে আয়রন বিট ভালো কোনটা। তো আমি তার কারণে এই আয়রন বিট নিয়ে আপনাদের সামনে একটু ভিডিও তৈরি করলাম। তো এখানে আপনারা বিভিন্ন প্রকারের আয়রন বিট দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু 2 নম্বর 1 নম্বর বিভিন্ন ক্যাটাগরি থাকে মালগুলো। তো আমি যে মালগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ 1 নম্বর মাল। তো এখানে দেখুন তামার মাল আছে। তো এই মালগুলো আসলে কফি থাকে, কিন্তু এই মালগুলো কফি থাকে। এগুলো এই তামার বিট দেখতে পারতেছেন, এটা কিন্তু অরিজিনাল পিওর তামার বিট। তো এই তামার বিটটার প্রাইসটা হচ্ছে যে 70 টাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে যে অরিজিনাল পিওর তামার বিট। তো এটা দিয়ে কিন্তু রং ভালো গলে, কিন্তু এটা হচ্ছে যে বেশি দিন লাস্টিং হয় না। অর্থাৎ এগুলো আপনার ব্যবহার করতে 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 একবারে খুব তাড়াতাড়ি ছোটো হয়ে যায়। তো কিন্তু এটা দিয়ে কিন্তু রং ভালো গলে, কিন্তু এটা ঘষে ঘষে ব্যবহার করা লাগে। তারপরে দেখা যাচ্ছে একটা সিরামিটের, এটা হচ্ছে সিরামিট। এই বিটটা হচ্ছে সিরামিটের বিট। তো এটা হচ্ছে 1 নম্বর সিরামিটের বিট। তো এটা হচ্ছে যে 60 টাকা। তো এগুলো বিভিন্ন কোয়ালিটি থাকে বা বিভিন্ন কফি থাকে, কিন্তু আপনারা কফিগুলো কেনার পরে কাজ করবে না, তখন দেখতে কিন্তু হুবহু এই কোয়ালিটি। তো আপনারা দেখে শুনে বুঝে পরিচিত দোকান থেকে কিন্তু কিনতে হবে এগুলো। আর আপনারা যারা ফেনী থেকে কিনবেন, তখন জেপি ইলেকট্রনিক্স ওই দোকান থেকে কিন্তু এগুলো কিনতে পারবেন। তো আপনাদের ইচ্ছে অনুযায়ী। তবে আমি একটা ভালো দোকানে পরিচয় দিলাম, ওই দোকান থেকে এই বিটগুলো কিন্তু 100% 1 নাম্বার পিওর বিট নিতে পারবেন। তারপরে আমার পাশে এই বিটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরামিক্সের বিট। তো এটাও কিন্তু ভালো কাজ করে। এটা হচ্ছে এগুলো 1 নাম্বার মাল। সব আমি যতগুলো মাল দেখাচ্ছি সব কিন্তু 1 নাম্বার মাল। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে যেতে পারবেন। তো এই বিটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে যে 70 টাকা। তো এখানে অনেক মাল আছে, দেখুন এখানে অনেক ক্যাটাগরি মাল আছে। যা চান তাই দেওয়া যাবে, এখান থেকে বিট আপনারা নিতে পারবেন। আর এই পাশে যে মালটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে পার পিস 100 টাকা করে। এগুলো সব 1 নম্বর মাল। এগুলো বিভিন্ন মডেল অনুযায়ী বিটগুলো আলাদা আলাদা। তবে এটা পার পিস হচ্ছে 100 টাকা। তো ভিউয়ার্স দেখুন, এখানে এই বিটটাও আছে। এগুলো কিন্তু পিওর তামার বিট। তো এটা হচ্ছে যে 50 টাকা। তারপর আরেকটি বিট দেখাচ্ছি, এটাও কিন্তু এটার ভিতরে একই ক্যাটাগরি কিন্তু 4-5 রকমের মাল আছে। এখানে দেখুন লেখা আছে খোদাই করা জাপান, গুড জাপান। এটা কিন্তু 1 নম্বর মাল। এটা হচ্ছে 60 টাকা। তো এই দোকান থেকে আপনারা যে মালগুলো কিনেন বিটগুলো, এগুলো কিন্তু পিওর 1 নম্বর গ্যারান্টি সহকারে পাবেন। এগুলো কিন্তু 1 নম্বর মাল। তো অন্য দোকানের কথা বলতে পারবো না। তো আপনার পরিচিত দোকান থাকলে এগুলো জিজ্ঞাসা করে নিতে হবে ভালো খারাপ। তো এই বিটগুলো এই দোকান থেকে কিন্তু অনেক অনেক নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল আছে এই দোকানে। তো আজকের ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য যে এটাই, অনেকেই বিট কিনতেছে কিন্তু বিট কেনার পর এগুলো ঠকতেছে, আসলে কাজ করতেছে না। তো আমাদেরকে জিজ্ঞাসা করতেছে যে লিডের সমস্যা না, আসলে বিটের সমস্যা। তো আসলে লিডে কিন্তু 2 নম্বর থাকে, ঠিক আছে, কিন্তু এই দোকান থেকে আপনি 1 নম্বর কিন্তু লিডও নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু এগুলো 1 নাম্বার লিড। তো এই লিডগুলো কিন্তু 1 নাম্বার। তো এটা আপনি দেখেন উপর থেকে এই কোম্পানির যে লিডগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু খুব ভালো মানের লিড। তো এই লিডগুলো কীভাবে চিনবেন, দেখুন এগুলো অন্য অন্য লিড অনুযায়ী, লিড আগে অন্য অন্য কোম্পানির লিড অনুযায়ী এই লিডগুলো কিন্তু একেবারে সফট অর্থাৎ বেশি নরম। তো যে লিডগুলো একটু বেশি নরম ওই লিডগুলো কিন্তু 1 নাম্বার বিট, যেগুলো একটু হার্ড থাকবে ওগুলো কিন্তু 2 নম্বর লিড। তো এই দেখুন এই কোম্পানি কিন্তু আমি সবসময় কিন্তু এগুলো ইউজ করি। এগুলো একবারে পানির মোমের মতো, এগুলো কিন্তু গলে যায়। তো আর এই লিটার ফার্স্টটা হচ্ছে যে 145 টাকা। তো এটাকে আমরা 100 গ্রাম বলি। তো এটাকে 100 গ্রাম লিড বলি আমরা। এটার নাম হচ্ছে 100 গ্রাম লিড। তো এই কয়েলটা 100 গ্রাম বললে এই কয়েলটা দিয়ে দিবি। তো এটাতে আমাদের অনেক দিন চলে যায়। তো অনেকগুলো থাকে এটাতে। তো এটা 140-50 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন 100 গ্রাম এই লিডটি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।